এটা হচ্ছে 14ই জুনের একটি ভিডিও। আমি ওই দিন সন্ধ্যার সময় গিয়েছিলাম একটু শিলিগুড়ি মার্কেটে, কিছু কেনাকাটা করার ছিল। তো ওইখানে আমি আর আমার এক দিদি, আমরা দুজনে একসাথে গিয়েছিলাম। এটা হচ্ছে শিলিগুড়ি হংকং মার্কেট। এখান থেকে কিছু কেনাকাটা করে তারপর বাড়ি ফিরি। এটা হচ্ছে তার পরের দিন 15ই জুন সকালবেলা ধোসা দিয়ে ব্রেকফাস্ট করে তারপর আমি আমার কাজে লেগে পড়েছি। আমার কিছু পেকিং করার ছিল, কারণটা তোমরা নেক্সট ভিডিওতে জানতে পারবে। এমনকি অনেকেও তো বুঝে গিয়েছে, আমি কিছু কিছু শর্টস আপলোড করেছি, ওগুলা দেখে। এই যে দেখো, আমি এখানে পেকিংগুলো করার পর আমার অবস্থাটা কি হয়েছে। এই যে আমার অবস্থা একদম পুরো ঘামে শেষ, গরম লাগতেছিল, তার মধ্যে ছিল না লাইন। তো এই যে আমার দাদা, ও সেলুনে গিয়েছিল। এখান থেকে দেখো, ওর নাকি প্রচণ্ড গরম লাগে আর ওর প্রচুর হেয়ার ফল হয়। তো এই জন্য ও কী করেছে, একদম মাথার সমস্ত চুল ফেলে দিয়ে বাড়ি চলে এসেছে। ও বলে কি এটাতে নাকি শান্তি, নতুন চুল গজাবে, চুলগুলো থাকবে। আর এইদিকে ওই দিন ছিল ফাদার্স ডে। তো কাকিমণি একটা কেক বানাচ্ছিল, মানে বনু ওর পাপাকে গিফট করবে, গিফটও এনেছিল, তার মধ্যে আবার একটা কেকও বানিয়ে দিয়েছে। নর্মালি হোয়াইট ক্রিম দিয়ে হ্যাপি ফাদার্স ডে লেখে, বাস এই কেকটাও কাট করবো পাপার সাথে। এটা নিয়ে দেখো খুব খুশি, ওর মা ওকে কেকটা বানিয়ে দিচ্ছে। আর সমস্ত বাচ্চাগুলার অবস্থা দেখো, সবাই এত খুশি হয়ে গেছে। একজনের একটু আনন্দ হলে সবাই মিলে আনন্দ করে, এটাই হচ্ছে বাচ্চাদের ইয়ে। তারপর আমি বিকেলবেলা গিয়েছিলাম পিসির বাড়ি। পিসির কয়েকটা ড্রেস আমাদের বাড়িতে ছিল, তারপর ছিল গোপালের ড্রেস, এগুলো নিয়ে পিসির বাড়িতে গেলাম। তো এটা হচ্ছে তার পরের দিন, মানে হচ্ছে 16ই জুন। তো ওই দিন সকালবেলা আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওই দিন আমাদের সকাল 7:35-এ ছিল ট্রেন। তো সবাই মিলে যে এখন বেরিয়ে পড়ছি। সকালবেলা খুব বৃষ্টি হচ্ছিল, তত একটা বৃষ্টি ছিল না, বাট অর্ধেক রাস্তা যখন গেলাম তখন পুরো বৃষ্টি চলে এসেছে। আর ট্রেনে তো পুরো রাস্তায় বৃষ্টি পেয়েছি আমরা। কিছু কিছু জায়গায় ছিল না, কিন্তু কোনো কোনো জায়গায় আবার ছিল। এই যে চারিদিকে সুন্দর ঠান্ডা পরিবেশ দেখতে দেখতে তখন প্রায় সকাল 6:30 বাজে। আমরা সবাই মিলে টোটো করে বেরিয়ে পড়েছি নিউ জলপাইগুড়ি স্টেশনে যাব বলে। স্টেশনে পৌঁছেও গিয়েছি, নিউ জলপাইগুড়ি স্টেশন। তো এখানে আমরা সমস্ত ব্যাগপত্র নিয়ে যাচ্ছি এবার। ট্রেন ছিল 7:35, ওই ট্রেন লেট হয়ে এসেছে 8টার সময়। চারিদিকটা খুব সুন্দর পরিবেশ, ঠান্ডা, বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির জন্য পরিবেশটা খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এখান থেকে দেখো দার্জিলিং পাহাড় দেখা যাচ্ছে। আমাদের শিলিগুড়িতে এটাই হচ্ছে সবথেকে সুন্দর, যখন আকাশটা একটু পরিষ্কার থাকে তখনই দার্জিলিং পাহাড়টা খুব সুন্দর দেখা যায়। তারপর দেখো পিসিরাও চলে এসেছে, ওরা আমাদের পরে টোটোতে এসেছে বলে একসাথে মানে হয়নি, আমরা আগে এসেছি, তার কিছুক্ষণ পরে ওরা এসেছে। আমাদের বাড়িটা না একদম মেন রোডের পাশে, সেই কারণে কিছু সাউন্ড প্রবলেম হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এই যে দেখো, এখানে আমরা সবাই এখন একসঙ্গে হয়েছে, সমস্ত ব্যাগগুলা দেখছিল কার কয়টা ব্যাগ হয়েছে। তারপর অবশেষে ট্রেন আসলো। ট্রেন তো প্রায় আধ ঘন্টা লেটে এসেছে, কিন্তু যতই লেট করুক না কেন আমরা কিন্তু টাইম মতো আগরতলা এসে পৌঁছে গিয়েছিলাম। ট্রেন তো এসে পড়েছে, এবার চলো আমরা সবাই মিলে গিয়ে সিট খুঁজে বসে পড়ি, কারণ তারপর আবার ব্যাগগুলো সমস্ত কিছু গুছিয়ে রাখতে লাগবে, মিলিয়ে সবগুলো এক জায়গায়। এই যে আমরা সবাই উঠে বসে পড়েছি, যে আমাদের সিট সবগুলো এক জায়গায় পড়েছে, কিন্তু আমার ভাই আর জামাইটা একটু আলাদা হয়ে গেছে অন্য বগিতে। এই যে দেখো এরা কারা, এরাও এবার যাচ্ছে হচ্ছে মামার বাড়ি ফার্স্ট টাইম। তো সারাক্ষণকের ব্যাগের মধ্যে থাকবে, এই জন্য আমি একটু বের করে কোলে নিয়ে আদর করছিলাম, বলছিলাম এই প্রথমবার এত দূরে কোথাও ওরা ঘুরতে যাচ্ছে, এগুলা নিয়ে একটু গল্প করছিলাম। আর বাইরের পরিবেশটা ওদেরকে একটু দেখাচ্ছিল, এদের মুখগুলা দেখা এত খুশি। তারপর সকালবেলা যেহেতু কোনো কিছু খেয়ে বেরোনো হয়নি, কারণ এত সকালবেলা তো আর কিছু খাওয়া যায় না। তো বাড়ি থেকে শুকনো ম্যাগি করে নিয়ে এসেছিল, কোনো কিছু ছাড়াই, শুধু একটু তেল আর কি দিয়ে যে কাকিমণি করেছে সেটাও আমি ঠিক জানি না। সবাই মিলে আমরা এটাই খাচ্ছিলাম, সেই টেস্টি হয়েছে। এত কিছু দিয়ে ম্যাগি বানিয়ে খাওয়ার থেকে এখন মনে হচ্ছে কি এভাবে ম্যাগি খেলে নাকি মানে আরও বেশি টেস্টি মনে হয়। সবাই মিলে এখন আমি বোনকে খাইয়ে দিচ্ছিলাম। পিসি বলে এখন যদি তুই হাত দিয়ে খাইস এখন আবার তোর হাত ধুতে লাগবে, বর দিয়ে তোকে খাইয়ে দিক।
তারপরে দেখো বৃষ্টির কারণে চারিপাশটা এত সুন্দর, আর দূরের পাহাড়গুলো আমার ফোনে যতটুক না বোঝা যাচ্ছে তার থেকে সামনে থেকে আরও সুন্দরভাবে বোঝা যাচ্ছিলো। এখন প্রায় রাত্রি 7টা 7:30 বাজে। এগুলা তো সারাদিন ধরে, কারণ সকালবেলা ট্রেন যেহেতু ছিল, সারাদিন যা অত্যাচার করেছে আর বলে বোঝানোর মতো না। তো আজকের এই ভিডিওটা এতটুকুই। নেক্সট ভিডিওতে দেখাবো আমি কোথায় এসেছি। আর আজকের জন্য বাই।